আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমরা কোন মেশিনারি সম্পর্কে জানবো বা বিস্তারিত আপনাদের বলবো সেটি বলবো অনলাইন একটা কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদি সাহেব। তো চলুন তার কাছ থেকে এই মেশিনটির বিস্তারিত সব শোনা যাক। তো ভাই আজকে দেখছি মেশিন হাতে করে দাঁড়ায় আছেন, এটা কি মেশিন ভাই? ভাই এটা মেশিন হাতে ধরেই কাজ করা লাগে। এটা আচ্ছা আচ্ছা, চেইনসও মেশিন। এটা দিয়ে কি করে ভাই? এটা দিয়ে যে কোনো গাছের ডাল এটা ইত্যাদি কাটা যাবে। যে কোনো গাছ? যে কোনো গাছ। এখন গাছ বড় হতে পারে, ছোট হতে পারে, জি। যে কোনো গাছ, এনি গাছ, যে কোনো গাছে কাটা যাবে। আমরা তো আগে দেখতাম ওই যে দেশগ্রাম বা হচ্ছে আপনার অন্য জায়গায় করাত দিয়ে কাটতো, অনেক সময় দিয়ে দুইজন লাগতো, দুইজন মিলা বড় বড় করাত দিয়ে। গ্রাম অঞ্চলে মানুষ তো আধুনিক মেশিন সম্পর্কে তেমন কিছু জানে না। এখনো গ্রাম অঞ্চলে একটা গাছ কাটতে গেলে ওই কাঠুরিয়াকে টাকা লাগে। জি জি জি। 2-3 জন, আর একটা লেবারের দাম ওদের কাঠুরিয়ার 1000 টাকার উপর। জি জি জি। একটা গাছ কাটতে 3-4 হাজার টাকা খরচ। অবশ্যই। সেক্ষেত্রে এই মেশিনটা এমন অত্যাধুনিক ইউনিক একটা মেশিন। এই মেশিন দিয়ে আপনি নিজের গাছ নিজে কাটতে পারবেন, যে কোনো গাছ হবে না কেন। যে কোনো গাছ? যে কোনো গাছ হয় না কেন, যতই মোটা হোক বা হোক, যতই মোটা হোক না কেন, কোনো সমস্যা হবে না, নিজে নিজে কাটতে পারবে। নিজেই কাটতে পারবে এই মেশিন দিয়ে। এটা থেকে মনে হচ্ছে এটা একটু বড় না কি, না দুটো একই? ভাই দুটা ইঞ্জিন একই, ক্যাপাসিটি একই, কিন্তু ব্লেড বড়। আপনারা এটা তো চাইলে এখান থেকে ব্লেড খুলে আপনারা চাইলে এই ব্লেডও বড় করতে পারবেন। ব্লেড ছোট বড় করার সিস্টেম আলাদা ব্লেড সিস্টেম আছে। হচ্ছে এটা মানে কি চালিত? এটা কি হাতে কেমন? এটা সিস্টেম হলো আপনার এই যে ফোরস্টক ইঞ্জিন, এখানে ওই যে অকটেল বা পেট্রোল চেম্বার, গ্যাসোলিন ইঞ্জিন, গ্যাসোলিন, আর এখানে হলো এই যে মোবিল চেম্বার। ফোরস্টক ইঞ্জিন আলাদা আলাদা থাকে, এটা জানেনই। জি জি। আর এটা ফোরস্টক ইঞ্জিন। হ্যাঁ, তাহলে তো অনেক সুবিধা। তাহলে হ্যাঁ, কিক দিয়ে স্টার্ট দিতে হবে। জি, কিক দিয়ে স্টার্ট ধরে এই যে এটাকে প্রেস করে নিচে যে এই যে এটা আছে এটা চাপ দিলেই হবে। আর আপনি যদি এটা নিচের দিকে না চাপ করে ডাইরেক্ট এটা করেন তাহলে কিন্তু হবে না, গিয়ার বাড়বে না। হ্যাঁ, এটা প্রেস, উপরের অংশটা প্রেস করে ভিতরে এভাবে ধরতে হবে, তাহলে তখন এটা ঘুরবে। তাই তো? তাহলে এটা ঘুরবে। আপনি যত স্পিড দেবেন তত শক্তিতে কাটবে। তো ভাই আগের আমরা যেমন বললাম দেশ গ্রামে এগুলো আপনার ধার দেওয়া লাগতো, এটার কি ধার? না, এটা ভাই যত কাটবেন তত ধার হবে ভাই। এটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হাত দিলে হাতে কেটে যাবে। এত পরিমাণ ধার? হ্যাঁ, যত কাটবেন তত ধার হবে। এখানে ধার দেওয়ার কোনো কিছু নেই। তো এইটা ক্ষয় হয়ে যায় কিসে ভাই? এটা তো আপনার ক্ষয় হয়ে যাবে। আপনি যখন কাটবেন, যে কোনো জিনিস লোহা ক্ষয় হয়, এটা জানেন। এটা কাটতে কাটতে এক সময় ক্ষয় হয়ে যাবে, তখন আপনি ব্লেডটা চেঞ্জ করে নেবেন। এটা কি আপনাদের কাছে অ্যাভেলেবল আছে এগুলো? হ্যাঁ, অ্যাভেলেবল ভাই। পার্টস আমাদের সর্বদা আমাদের কাছে পার্টসই থাকে। মেশিন আসার আগে পার্টস আসে, পার্টস অ্যাভেলেবল থাকে, তাই তো? তো দুইটা ইঞ্জিনের ক্যাপাসিটি কি সেম নাকি দুইটা একটু ইঞ্জিন ক্যাপাসিটি? এটার একটু এটা মনে করেন 2 ঘন্টা 10-15 মিনিট যাবে আপনার হলো 1 লিটার পেট্রোলে। এটা পেট্রোল ইঞ্জিন, তাই তো? পেট্রোল বা অকটেল দুটোই দিতে পারবেন। আর এটা একটু কম যাবে, এটা 2 ঘন্টার মধ্যে যাবে, 10-15 মিনিট ডিফারেন্স হবে, কারণ এটা ব্লেড বড়, এটার একটু ক্ষয়ও বেশি হবে। জি জি। এটা ব্লেডটা হচ্ছে আপনার প্রায় 22 ইঞ্চি, আর এটা হলো 19 ইঞ্চি। 19 ইঞ্চি আর 22 ইঞ্চি। জি জি। এটা আছে, এটা আপনার এই যে পেট্রোল, এটা ফোর স্ট্রোক, এটাও কিক দিয়ে স্টার্ট দিতে হবে, এটাও সেম। চালানোর ক্ষমতা দুটোই সেম। সুইচ দেখতেছি এই জায়গা, কোনটা? এই যে কিসের সুইচ এটা? এই যেখানে একটা সুইচ দেখতে, এটা হলো অন অফের সুইচ ভাইজান। অন অফ সুইচ? হ্যাঁ, আপনি অন অফ করবেন, মানে ওইটা দিয়ে আমি অফ করে দিতে পারবো? আমার কাজ শেষ, রানিং অবস্থা। হ্যাঁ, রানিং অবস্থা ওটা চাপ দিয়ে আপনি অফ করে দিতে পারবেন। ওইটা চাপ দিয়ে আমি অফ করে দিতে পারবো। তো ভাই আপনাদের এই মেশিনগুলো দেখতেছি অনেক আধুনিক, ঠিক আছে? জি ভাইজান। তো এগুলা কি আপনাদের দেশীয় নাকি হচ্ছে আপনারা নিজেরা বানাইছেন নাকি, একটু যদি বলতেন? এগুলো নিজেরা বানানো যায় ভাই, সবই চায়না থেকে আসে। চায়না থেকে, তাই তো? এগুলো চায়না প্রোডাক্ট। তো ভাই চায়না প্রোডাক্ট কি মানে এটা কি কোয়ালিটি সম্পূর্ণ হবে? অবশ্যই ভাই, কোয়ালিটি সম্পূর্ণ। আমরা তো ফ্রি সার্ভিস দিচ্ছি 1 বছরের। 1 বছরের ফ্রি সার্ভিস থাকছে? মানে এটা হচ্ছে সুবিধায় মেশিন আপনাদের থেকে নিলে 1 বছরের ফ্রি সার্ভিস। যে কোনো সমস্যা আমরা 1 বছর আপনাকে ফ্রি সার্ভিস দেব, একদম ফ্রি সার্ভিস। তবে কেউ ধরেন মেশিনটা নিল আপনাদের কাছ থেকে, ঠিক আছে, তখন ওনারা যদি চায় এক্সট্রা যে ব্লেড সেট এক্সট্রা ব্লেড আমাদের কাছে দিতে পারবো। ওরা যদি চায় ছোট, এর থেকে বড় ওটাও দিতে পারবো। এর থেকে বড় দিতে পারবেন। এই মেশিন কি টানতে পারবে? হ্যাঁ, এই মেশিন টানতে পারবে। হ্যাঁ, সমস্যা নেই, টানতে পারবে। ক্যাপাসিটি করা আছে? হ্যাঁ, ক্যাপাসিটি করা আছে। বেশি বড় লাগালে তো তখন একটু স্লো করে কাজ করবে একটা মেশিন, তখন ইঞ্জিন ক্যাপাসিটি একটু বেশি নিতে হবে। এর চেয়ে বড়টা নিতে হবে। তাছাড়া এটা সব দিক থেকে সুবিধা আছে? সব দিক থেকে সুবিধা আছে। এটা বেশি ওয়েটও না, আপনার 5-6 কেজি ওজন হবে। ও, তাহলে তো অনেক লাইট ওয়েট। সেখানে কাটতে পারবেন, গাছের উঠেও কাটতে পারবেন, গাছের ডাল। হ্যাঁ, তাহলে তো অনেক সুবিধা। এখন তো সুবিধা। তো ভাই এই যে মেশিনগুলো আমাদের দর্শকবৃন্দ কিভাবে অর্ডার করবে যদি একটু বলতেন? ভাই অর্ডার করবে বাসায় বসে থেকেও, আমরা অনলাইনের মাধ্যমে নিতে পারবে অ্যাডভান্স করে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আর আমাদের দ্বিতীয় মাধ্যম হলো আমাদের অফিসে এসে একদম সরাসরি নিয়ে যেতে পারবে অফিস থেকে। অফিস লোকেশন? আমাদের অফিসটা হলো দক্ষিণ খান, উত্তরা, ঢাকা, এয়ারপোর্টের পূর্ব দিকে। আর আমাদের হলো বগুড়া, হলো শাহজাহানপুর, বগুড়া।
শাহজাহানপুর বগুড়া। হ্যাঁ, বনানী। যারা অনলাইনের মাধ্যমে নিবে তাদের ক্ষেত্রে কি নিয়মাবলী আছে? তাদের ক্ষেত্রে নিয়ম 3 থেকে 5,000 টাকা অ্যাডভান্স করে দিতে হবে, আমরা তাদের ঠিকানা পৌঁছায় দেব। তাদের ঠিকানায় পৌঁছে দেবেন, আর 1 বছরের ফ্রি সার্ভিস যেমন বললেন। জি। তো ঠিক আছে ভাইজান, বিস্তারিত বলার জন্য ধন্যবাদ। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন দুইটি আধুনিক মেশিন গাছ কাটার। বড় বড় গাছ আমরা দেশ গ্রামে দেখি যে করাত দিয়ে 2 জন 3 জন লাগে একটি মোটা গাছ কাটতে, আর সেখানে আপনার লেবার বিল অনেক বেশি। তারা এই মেশিনগুলো নিতে পারেন, এই মেশিনগুলো নিয়ে আপনারা গাছগুলা কাটতে পারেন। তো যারা যারা এই মেশিনগুলো অর্ডার করতে যাচ্ছেন বা নিতে চাচ্ছেন, ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা মেশিনটি নিতে পারেন। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখেন, যাতে আমাদের প্রতিদিনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে থাকেন। আর যারা এই ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।